হ্যালো এভরিওয়ান, আমি সোমনাথ। আবার এক নতুন ভিডিও তোমাদের প্রত্যেক ওয়েলকাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। আর অনেকদিন বাদে আবার একটি ব্লগ শ্যুট করছি। আর এই ব্লগটা মেনলি হচ্ছে আমি একটা নতুন গোপ্রো কিনেছি, গোপ্রো হিরো 9 ব্ল্যাক। আর গোপ্রো হলো এমন একটা অ্যাকশন ক্যামেরা যেটা দিয়ে জলের নিচে প্রায় 30 মিটার পর্যন্ত বিভিন্ন অ্যাকশন শ্যুট করা যায়। এছাড়া হেলমেটে মাউন্ট করে বিভিন্ন মোটো ব্লগিং শ্যুট হয়। আছে যারা বিভিন্ন লাইভ ব্লগিং শ্যুটিং করে, তো তারা গরিলা ট্রাইপডে গোপ্রোটা মাউন্ট করে তো সেটা দিয়ে ব্লগিং শ্যুট করে। আর আমি বিভিন্ন মোটো ব্লগিং দেখতাম, তো সেখানে আমারও একদিন ইচ্ছা ছিল আমি একটা গোপ্রো কিনবো। তো সেই গোপ্রোটা আমি আজকে কিনেছি। আজকে অনেক হ্যাপি লাগছে নিজের ভেতরে, অনেক খুশি হচ্ছে। তো এটারই আজকে আনবক্সিং করব, এটার জন্যই ব্লগটা শ্যুট করা। তো চলো আনবক্সিংটা তোমাদের দেখাবো। আর গাইজ, এই হলো গোপ্রোর হিরো 9-এর বক্সটা। সাথে আমি কিনেছি একটা উলানচি কেস কভার আর একটা 128 জিবি মেমোরি কার্ড, সাথে একটা গোপ্রো মাইক অ্যাডাপ্টার। আর এগুলো এখন চলো আস্তে আস্তে আনবক্সিং করি। আর গোপ্রোতে রয়েছে, দেখতেই পাচ্ছ, 20 মেগাপিক্সেলের ক্যামেরা, 5K প্লাস 4K 60 FPS, 1080 পিক্সেলের ভিডিও শ্যুট। আর যেটা বলছিলাম, 10 মিটার পর্যন্ত 33 ফিট এবং 10 মিটার পর্যন্ত জলের নিচে যেতে পারে। সাথে রয়েছে ভয়েস কন্ট্রোল, স্লো মোশন, ডাটা ওভারলেস, টাইম র্যাপস 3.0, 1080 পিক্সেল লাইভ স্ট্রিমিং করা যেতে পারে, সুপার ফটো প্লাস এইচডিআর র, আর ওয়েব ক্যাম মোড আছে, প্লাস টাচ স্ক্রিন। এটা খুবই ভালো, পুরোটা একদম টাচ স্ক্রিন হবে। তো চলো এবার আস্তে আস্তে আনবক্সিং করি। আর এটা হলো গোপ্রোর কুইক অ্যাপ, যেটা থেকে আমরা কিনা মোবাইল থেকেও গোপ্রোটাকে কন্ট্রোল করতে পারবো। তো চলো এবার এটা আস্তে আস্তে আনবক্সিং করি। আর আমি এটা খুলেই রেখেছিলাম, একটু চেক করেছিলাম, আর বাকিটা এবার খুলবো। এই হলো গোপ্রোর বাক্সটা, বেশ ভালো শক্তপোক্ত আসে। এই হলো গোপ্রোর ম্যানুয়াল, পেছনে কিছু স্টিকার দিয়েছে যদি কেউ লাগাতে চায়। আর গাইজ, এই হলো ক্যামেরা, তোমরা দেখতেই পাচ্ছ, গোপ্রো হিরো 9 ব্ল্যাক, এলইডি টাচ স্ক্রিন। আর এটা হলো ভিডিও স্টার্ট করার বোতামটা, সামনে এলইডি স্ক্রিন, ডুয়েল এলইডি স্ক্রিন সামনে এবং পেছনে রেয়ার। আর এটা হচ্ছে মাউন্ট করার জন্য দিয়েছে। আর দেখি সাথে কি দিয়েছে, এটা দিয়েছে টাইপ সি কেবিল, যেটা দিয়ে চার্জও করতে পারবো, প্লাস ডাটা ট্রান্সফারও করা যাবে। আর দিয়েছে গোপ্রোর নিজস্ব ব্যাটারি। সাথে আছে একটা মাউন্ট, এই একটা মাউন্ট, একটা থাম্ব স্ক্রু। কেসটা খুলি। এই হলো উলানজি কেসটা, এটা হেলমেটের সাথে মাউন্ট করতে হবে। আর সাথে কিনেছি একটা মাইক অ্যাডাপ্টার, প্রো 3.5mm মাইক অ্যাডাপ্টার। এই হলো মাইক অ্যাডাপ্টারটা, যেটা গোপ্রোতে লাগবে। আর এটা হলো 128 জিবি স্যান্ডিক্সের মেমোরি কার্ড, এটা আমি গোপ্রোতে লাগাবো। চলো এবার গোপ্রোটা আস্তে আস্তে সেটিং করি। দেখো গোপ্রোটা অন হচ্ছে, গোপ্রো হিরো 9 ব্ল্যাক। দেখো বন্ধুরা,
আর এতে ফ্রন্ট ডিসপ্লেটাও আছে, ফ্রন্ট ডিসপ্লেটাও দেখতে পাচ্ছ। বিভিন্ন মোড আছে, এটা সুপার বুস্ট মোড, ওটা এলইডি টাচ স্ক্রিন, ওয়াইড অ্যাঙ্গেল আছে, দেখাই আর কি মোড আছে। এখানে আছে ফটো মোড, চাইলে আমরা এখান থেকে ভালো ফটো ক্যাপচার করতে পারবো ওয়াইড অ্যাঙ্গেলে। এটা হচ্ছে টাইম ল্যাপস, আর এটা হলো ভিডিও মোডটা। তো এই ছিল গোপ্রোর আনবক্সিং। সো হোপ ইউ গাইজ ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, আর কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর আমি তো টুকটাক মোটো ব্লগিং করি, তো তোমাদের মোটো ব্লগিংটা দেখাতে পারবো, কোয়ালিটিটা আর একটু বেটার আসবে। সো গাইজ ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। টিল দেয়ার টাটা, বাই বাই, টেক কেয়ার অ্যান্ড স্টে টিউন অ্যান্ড কিপ সাপোর্টিং। পাশে থেকো, সাথে থেকো, ব্লগে থেকো।